এখান থেকে শুরু। আলপাইন রোডটি এখান থেকে গিয়েছে গ্রসগ্লকনারের প্রায় 3800 মিটার। চমৎকার ওয়েদার, রোদ এবং নীল আকাশ, মেঘ চতুর্দিকে পরিবেষ্টিত। এই পেট্রোল পাম্প থেকে আমি তেল নিয়ে নিলাম। পাশে যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন, সেই ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যদি আমি উপরে যাই রাস্তার কন্ডিশন কেমন। সে কিছুক্ষণ আগেই ওখান থেকে ফিরেছে। সে আমাকে বলল যদি তোমার উইন্টার টায়ার থাকে তুমি খুব সুন্দরভাবে উপরে পৌঁছতে পারবে, তবে খুব সাবধানে যাবে কারণ কিছু কিছু জায়গায় স্নো আছে। যাই হোক, আমার উইন্টার টায়ার ইনস্টল করা ছিল, আমি এখন যাব। মাত্র ওঠা শুরু করলাম, শুরুতেই চমৎকার চমৎকার ভিউ চোখে পড়ছে। চমৎকার ভিউ এই মুহূর্তে চোখে পড়লো। হায় সর্বনাশ! এই যে তুষারপাত এখানে হয়েছিল, এগুলা এত সুন্দর ওয়েদারেও তুষারপাতগুলো ঠিকই রয়ে গেছে। এই মুহূর্তে এই যে বাম দিকে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, আসলে এখানে ইন্ডিকেট করা আছে আরো 26টা টার্ন রিমেনিং। দ্যাট মিনস এরকম আমাকে আরো 26টা টার্ন দিয়ে ওই গ্রসগ্লকনারের একদম উপরে যেতে হবে। ভিউয়ার্স, আপনাদের চেষ্টা করব ড্রোন দিয়ে বর্তমানে যে জায়গায় উপস্থিত আছি তার কিছুটা ভিউ আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, এই গ্রসগ্লকনারের মাউন্টেনের উপরে যাওয়ার জন্য আপনাকে টোল দিতে হবে। এই সেই টোল, এবং এখানে আপনার একদিনের জন্য চার্জ হচ্ছে 26.50 ইউরো এবং মোটরসাইকেলে 21 ইউরো। হ্যালো, eine Moment. Mit Card. Ja. English? English, Italia, everything all right. English is good. So, danke schön. Danke auch. ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, প্রথমে আমি ভেবেছিলাম এরকম মেঘের ভিতর দিয়েই বোধহয় আমি পাহাড়ের একদম চূড়ায় যাব, কিন্তু কিছু দূর যাওয়ার পরই একদম পরিষ্কার আকাশ আমার চোখের সামনে পরিলক্ষিত হয়। আসলে আমরা আস্তে আস্তে মেঘের একদম উপরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বাম দিকে মেঘ, আমরা এখন মেঘের একদম উপরে, প্রায় 2000 মিটারের 2500 মিটারের উপরে উঠে গিয়েছি। সুন্দর একটা লোকেশন দেখলাম, চিন্তা করলাম এখানে একটু দাঁড়াই এবং ভিউগুলা ফুটিয়ে তোলার চেষ্টা করি। Watch, man, this is the place. This is the place. স্বপ্নের একটা জগতে প্রবেশ করলাম, মনে হয় যেন কোনো একটা স্বপ্নের জগৎ, যেটাকে আমরা বলি আর কি। যাওয়ার কুয়াশাগুলা অলরেডি নিচে, আমি প্রায় 2000 মিটারে, 2500 মিটারের কাছাকাছি, আরও 1000 মিটার উপর উঠতে হবে। বন্ধুরা, আপনাদের এখন চেষ্টা করব ড্রোন দিয়ে উপরের দৃশ্যগুলো দেখানোর জন্য। আসলে উপর থেকে একমাত্র পাখিরাই এই দৃশ্যগুলো দেখে, এবং ওরা যেই দৃশ্যগুলো দেখে সম্ভবত আমরা তার সবাইয়ের এক ভাগও দেখি কিনা যথেষ্ট সন্দেহ আছে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গ্রসলকনারের জাস্ট প্রথম ধাপ। আরও 25টা বাঁকা রাস্তা পার করে উপরে উঠতে হবে। তো এই মুহূর্তে আমি এখানে একটু বিরতি দিলাম জাস্ট এই সুন্দর ভিউগুলা উপভোগ করার জন্য। চমৎকার ভিউ চতুর্দিকে, আসলে এগুলো কুয়াশা না, প্রচুর মেঘ এবং চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। কিছুক্ষণ আগে স্টপ অবস্থায় ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সামনে মেঘ ছড়িয়ে গিয়েছে। আসলে একটু যদি ভালো করে খেয়াল করেন, আমি এই মুহূর্তে মেঘের টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে আমার কাছে মনে হচ্ছে একটা ট্রান্সপারেন্ট একটা টানেল, যেটা কিনা মেঘ দিয়ে পরিবেষ্টিত। ভিউয়ার্স, আমরা আরও উপরে উঠে গিয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ। ওই যে দূরে মেঘ জমাট বেঁধে আছে, আঁকা বাঁকা রাস্তা, আশেপাশে কোনো জনবসতি নেই, শুধু পাহাড় এবং উপরের দিকে উঠার রাস্তা। চতুর্দিকে শুধু পাহাড় এবং পাহাড়। এই যে পাহাড়টা দেখছেন, মনে হচ্ছে এটা অনেক উঁচু, কিন্তু আসলে উঁচু না, এর পিছনে আরো উঁচু পাহাড় আছে। আসলে আমাদের ভিউ যতটুক আমরা ততটুকু দেখতে পারি। এটা একটা আসলে একটা স্টপেজ, এখানে চা কফি আপনি আর অন্যান্য আনুষঙ্গিক কাজকর্ম আপনি সেরে নিতে পারবেন। আপনাদের কাছে যে দেখানোর চেষ্টা করছি কিভাবে মেঘগুলো জমাট বেঁধে আছে পাহাড়ের মাঝখানে। সত্যি অতুলনীয়। দূর থেকে গাড়ি আসছে। এটা একটা টানেল, এই পাহাড়ের টানেল দিয়ে আপনাকে যে অন্য পাহাড়ের যেতে হবে। মোটামুটি বেশ টুরিস্ট এসেছে, যদিও এটা ডিসেম্বর মাস, বাট ভালো ওয়েদারের কারণে আজকে কিছুটা টুরিস্ট পরিলক্ষিত হচ্ছে। খানিকক্ষণ বিরতি নিয়ে আমরা এখন টানেলের ভিতর দিয়ে পাহাড়টাকে অতিক্রম করে সামনে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন ডিফারেন্ট আরেকটা ভিউ এবং প্রচুর পাহাড়। এবং আমরা এই মুহূর্তে যদিও নিচের দিকে যাচ্ছি, আসলে কিছু সামনে যাওয়ার পর আমরা আবার উপরের দিকে যাব। এই আরেকটা টানেল দেখতে পাচ্ছেন, মোটামুটি প্রায় দুটো টানেল আমি পেয়েছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উপরে উঠার রাস্তা, যেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই সেই পাহাড়ের চূড়া, গ্রসলকনারের আলপাইন রোডের একদম চূড়া। চেষ্টা করছি আপনাদের কাছাকাছি নিয়ে দেখানোর জন্য। বাহিরে প্রচন্ড বাতাস, আমার ক্যামেরাটি ধরে রাখতে খুবই কষ্ট হয়েছিল। আসলে বাতাসের চাপ যে কি সেটা ঠিক ওই জায়গায় দাঁড়িয়েছিলাম যখন, তখন অনুভূতিটা আমি এখানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপরে চেষ্টা করেছি সুন্দরভাবে ভিডিও ফুটেজটা তুলে ধরার জন্য। বিভিন্ন আঁকাবাঁকা রাস্তা, এখন কন্টিনিউ আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাবেন খুব শর্ট ডিস্টেন্সে, এবং শেষের দিকের যে টার্নটা দেখতে পাবেন সেটা আসলে অনেকটাই বিপজ্জনক, কিছুটা ভয়ও লাগে। চতুর্দিকে পাহাড় আর পাহাড়, বরফ দিয়ে ঘেরা সুন্দর একটা ভিউ। আসলে পাহাড়, সমুদ্র আসলে কোনোটা থেকে যে কোনোটা কম নয়, এবং এদের যে বিশালতা সত্যিকার অর্থে এর সামনে দাঁড়ালেই বোঝা যায়, যেটা অন্য কোনো কিছুর সাথে তুলনা করা খুবই মুশকিল।
বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা সোজা চলে গিয়েছে, আপনি ওদিক থেকেও গ্রসগ্লকনারে আসতে পারবেন। সো আপনি যেদিক দিয়ে আসবেন আপনি ফেরত সেদিক দিয়ে না গেলেও চলবে, অর্থাৎ আপনি প্রতিটা মুহূর্তে ডিফারেন্ট ভিউ দেখতে পারবেন। এখন হচ্ছে আমাদের শেষ চূড়া, যেটা অনেকটাই উঁচু এবং রাস্তায় কোনো পিচ ঢালা নেই। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটাকে ইট দিয়ে বিছিয়ে দিয়েছে যাতে চাকায় ভালো গ্রিপ পায়। যথেষ্ট খারাপ এবং খুবই সংকীর্ণ। একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি পাস করা খুবই ডিফিকাল্ট এবং ওরা সবসময় বলে থাকে এখানে আসতে হলে আপনার ড্রাইভিংয়ের স্কিল অনেক ভালো হতে হবে। এই যে আমরা এখন টপে চলে আসি, একটু পরে আমরা চলে যাব ইনশাল্লাহ। অবশেষে আমরা সেই গ্রসগ্লকনারের 3800 মিটার উপরে এসে উপস্থিত হলাম। আপনাদের চেষ্টা করব আশেপাশের দৃশ্যগুলো তুলে ধরার জন্য এবং কিছুক্ষণ পরে আমি ড্রোন দিয়েও দেখানোর চেষ্টা করব উপর থেকে গ্রসগ্লকনারের ভিউটা দেখতে কেমন লাগে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের কোন দৃশ্যটি বেশি ভালো লেগেছে, ভবিষ্যতে আর কি কি দেখতে চান সেটাও জানাবেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো সেই ভিউগুলা এবং দৃশ্যগুলা ধারণ করে দেখানোর জন্য।
আরে এখানে যে উঠছে এইটাই বেশি, এই বাতাসে ড্রোন